হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাব কার রেসিং। চলো শুরু করা যাক। গানটা তবে একটু বেশি এই তো আমার কাছে 250 টাকা আছে। এখন শুরু করা যাক। হয়ে গেছে, চলো play করা যাক। চলো প্লে। রাহাতের সাথে পরিচিত হন। তিনি ডিপ্রেশনের সাথে লড়াই করে চলেছেন। সকালে ওঠা তার কাছে একটি বিরক্তিকর কাজ। প্রতিদিন টাইমে অফ ওয়াইফাইটা অফ করে নি। হয়ে গেছে, লোডিং হচ্ছে। হয়ে গেছে, চলো নেক্সট। আউট, পিছনে নাও পিছনে নাও পিছনে নাও। আবার চলো শুরু। জিতেই যাব এখন, এটা ইজি ছিল। নেক্সট, আবারও একই জায়গায় মনে হয়। হ্যাঁ ঠিকঠাক। আমি এত কাঁচা খিলার না। চলো নেক্সট। চলো আহা আহা আহা, চলো আউট আউট। পিছনে নাও ব্যাক। আবারও এখন আবারও রিস্টার্ট দাই লাগবে। ভাল লাগছে না আমার। এখন হবে আসল খেলা। ও এবার বুঝতে পারছি আমি। আবার শুরু করা যাক। আউট। ভাল লাগে না, মনে হচ্ছে আমি হেরে যাব। কিন্তু তোমাদের ভাই প্রো নতুন ভিডিও বানাচ্ছে। আহারে
আবারও এগেইন উল্টা হয়ে গেল। এখন দ্রুত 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 আউট, দ্রুত চলা লাগবে। জিতে গেছি আমরা। নেক্সট, এখন হবে আসল মজা বন্ধুগণ। চলো শুরু করা যাক। মনে হচ্ছে এত ইজি না, কিন্তু তাও দেখি। ও ভাই রাউন্ড, এটা দেখি রাউন্ড এত ইজি, মানে নেক্সট লেভেল। তাড়াতাড়ি নেক্সট লেভেলের জন্য পৌঁছে গেছি। এখন বামে যাও, আবার একই, এত ইজি। নেক্সট, এখন এটা কোন জায়গায়, চলো দেখাই যাক। ও ভাই, আই হাই আই হাই আই হাই মামা আই হাই। ও ভাই এত ইজি। চলো নেক্সট, চলো হুইয়া হুইয়া, চলো চলো চলো। ও পিছনে পিছনে, এখন সোজা। ও ভাই এত ইজি, মানে আবারও মানে বলবার নাই। আরে আজকের জন্য না, তোমাদের ভাই বোকা, আমিও বোকা। কথাটা ঠিক বললাম না? ইজি ছিল। নেক্সট, তোমাদের ভাই অনেক বোকা না, তোমরা যে ভাবছো। তোমাদের ছোট ভাই আমরা। ও ভাই কত রাউন্ড, এত ইজি ছিল। নেক্সট, ভাল লাগে না আমার, আর ভাল লাগে না ভাই, এটা এত ইজি বিজি, এত ইজি। গোল গোল রানি করছে, আর এত ইজি বলে আপনি হার্ড তুলে দিলাম। চলো আবার করা যাক। তোমাদের ভাই বোকা না, তোমাদের ভাই বোকা না। আউট, বারবার আমার সাথে এটা কেন ঘটে? আউট, উইমা। আবার এগেন, আবার এগেন উল্টা। আহা, এক কাজ করি, আর একটা ম্যাচ খেলবো, এটার নেক্সট লেভেল। ও ভাই ও ভাই, আবার এটা একটু হার্ড। চলো একটু একটু এই, তোমাদের ভাই এত বোকা না, তোমাদের भाई बोकाई, जो कुछ भी बोल रहा है।
বন্ধুরা এটার পরেই কিন্তু আমি ভিডিওটা এন্ড করব, এটা কিন্তু ভেবে যাও। এ ভাই এটা কি? এটা কি? এটা না বলে আসা। আউট, পিছনে যাও। আরে যান না ভাই। আউট, আউট। আই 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 চলো, আজান দিচ্ছে ভাই আজকে। আবারও ভাল লাগে নাকি এসব? এই ম্যাচটা খেলেই কিন্তু আমি চলে যাব, আর দেখা হবে না। তোমরা যদি 1 লাখ সাবস্ক্রাইব না দাও, গোল লাগাচ্ছি, তোমরা 6 বিলিয়ন লাইক দিবে, বুঝতে পারছো? 6 বিলিয়ন। আউট, মেরে দিল। আর একটা টক্কর খেলেই হয়ে যাবে আউট। বলেছি না, একটা 2টা টক্কর খাওয়া লাগবে। এটা শেষ হয়ে গেলেই আমি খেলা এন্ড করব। এবার কিন্তু সামনে 2টা না 3টা। আমি গাধা, আমি গাধা। বলেছিলাম না। আর এই ম্যাচটাই, এই রাউন্ডটা আমি এটা লেভেল 12তে নিয়ে যাব। আইটি হলে টক্কর খাইতাম ভাই, তোমাদের দরবারে লাখ রুপিয়া। এই কোনো পিছনে না, সামনে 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 যাও। আউ, উই, আউট। এবার যাবো কিভাবে? পিছনে নাও, পিছনে নাও, পিছনে নাও। যদি যেতে পারি তোমাদের আমি লাখ লাখ টাকা দেবো, লাখ লাখ। আবার আবার খেলা লাগবে বন্ধুরা। এই আইতে হলে হয়ে যেত। পিছনে নাও, এখন বামে, সোজা সোজা সোজা। এখন ডানে নাও। স্টপ। এ প্যাক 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 প্যাক। এই তো জিতে গেছি। এখন তোমাদের ভাই আর খেলবে না। আজকের জন্য এটুকুই। আর তোমরা আমাকে 6 বিলিয়ন লাইক দিবে।